ফ্যানটির সাইজ কম্প্যাক্ট, বাট ফ্যানটির বাতাস খুবই পাওয়ারফুল। দেখতে যেমন কিউট ঠিক তেমনই ফ্যানটির মিষ্টি বাতাস, যা মন জুড়ে যাবে যে কারো। এই গরমে যখন সবার নাজেহাল অবস্থা, তখন আমরা এর সমাধান হিসেবে নিয়েছি এই পাওয়ারফুল ফ্যানটি। সুপার পোর্টেবল ও লাইট ওয়েট এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন সব জায়গায়। মাত্র 370 গ্রাম ওজনের এই ফ্যানটি ফোল্ডিং ডিজাইন হওয়ার কারণে খুব সহজেই ব্যাগে ক্যারি করতে পারবেন। ফ্যানটিতে থাকছে 2000 অ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি, যার ফলে একবার চার্জ করলে লং টাইম ব্যাকআপ পাবেন। ফ্যানটিকে চার্জ করার জন্য পেয়ে যাবেন ইউএসবি কেবল। লোডশেডিং হোক কিংবা বাসের জ্যাম, যে কোনো পরিবেশে ফ্যানটি হতে পারে আপনার পার্সোনাল এসি। ফ্যানটি আপনি ভাঁজ করে বা ভাঁজ খুলে দুইভাবে ব্যবহার করতে পারবেন। পড়ার টেবিল বা অফিস ডেস্ক অথবা বিছানার পাশে সব পরিবেশে এটি দারুণভাবে মানিয়ে যায়। ফ্যানটির প্রাইসও থাকছে একদম হাতের নাগালে। আর ফ্যানটি অর্ডার করলেই পেয়ে যাবেন একটি কুপন কার্ড, যা পরবর্তী অর্ডারে এটি ব্যবহার করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন এই ফ্যানটি, আর গরমের অস্থিরতাকে বলুন গুড বাই।